আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো আপনারা যারা এখনো কালিম পাখি চেনেন না, তো কালিম পাখি পালন করতে চাচ্ছেন। কালিম পাখি কিন্তু অ্যাভেলেবেল প্রতিটা জেলায় পালন করা হচ্ছে। তো আমার লোকেশন যশোর জেলা চৌগাছা। তো আমার কাছ থেকে যদি কালিম পাখি কালেকশন করতে পারেন একেবারে অল্প রেটে কিন্তু কালিম পাখি আমি আপনাদেরকে দিতে পারবো, তাও টেম পাখি। অনেকে আছে যে জুংলি কয়েকটা ধরনের বাংলাদেশে কালিম পাখি দেখা যাচ্ছে, মানে জুংলি পাখি কয়েকটা পাওয়া যাচ্ছে দোকানদারদের কাছ থেকে বা এখান থেকে ওখান থেকে কালেকশন করতেছেন। পাখি আনার পরে ছেড়ে দিলে চলে যাচ্ছে, উড়ে যাচ্ছে, খাবার খেতে চায় না, মানুষ দেখলে ভয় পায়। তো এমন পাখি থেকে বিরত থাকুন আর আজকের ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর কেমন পাখি কিনলে আসলে আপনারা এর থেকে ডিম বাচ্চা করাইতে পারবেন, লাভজনক খামার করতে পারবেন, সেটা আজকের ভিডিও থেকে দেখে নিন এবং বুঝে নিন। তো গাইস কথা না বাড়িয়ে চলুন আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসা যাক। এই হোয়াটসঅ্যাপ গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল বার্ড লাইক্স নিউ আপডেট ভিডিওস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বার্ড লাইক্স চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। তো ফার্স্ট টাইমে বন্ধুরা আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রথমত একটা চিন্তা করেন যে সবাই আমার কাছে ফোন দিয়ে কিন্তু বলে থাকেন ভাই কালিম পাখির বাচ্চা আছে। তো কালিম পাখির বাচ্চা পালন করলে আপনাদের কি কি সুবিধা কি কি অসুবিধা এটা আপনাদেরকে আগে বলি। তো কালিম পাখির যদি আপনারা বাচ্চা কিনেন তাহলে ছেলে মেয়ে চেনাটা অনেক টাফ একটা বিষয়। ছেলে মেয়ে বেশি একটা চেনা যায় না। দেখা গেলো আপনি এক জোড়া কালিম পাখি কিনলেন, আপনার দুইটাই ছেলে হয়ে গেল বা দুইটাই মেয়ে হয়ে গেল, জোড়া ঠিক থাকলো না, তাহলে আপনি টানা 12 মাস পুষলেন, তো পুষার পরে কোনো রেজাল্ট পেলেন না, তাহলে আপনার লাভটা হলো কি? আপনি তো আশায় ছেড়ে দেবেন, বাসায় ভেঙে যাবে। তো কম টাকার দিকে কখনো তাকাবেন না, কম টাকার ভিতরে বাচ্চা কিনতে চাইবেন না। আমার কাছে বড় পাখি আছে, আপনি বাসায় নিয়ে যে ছেড়ে দিলেও কিন্তু বাসা থেকে যাবে না, অলরেডি ফুলফিল টেম। অন্য জায়গাতে কিনলে ছেড়ে দিলে থাকবে কি থাকবে না এটার গ্যারান্টি আমি দিতে পারবো না, এটা আমার ক্ষেত্রে বললাম। তো আপনারা কিনলে প্রথমত যদি শুরু করতে চান বড় পাখিদের শুরু করুন, নেক্সট টাইমে বাচ্চাদের শুরু করুন, কিন্তু প্রথমত আপনারা বড়টা দিয়ে শুরু করুন। বড়টা পাখির দাম একদম সামান্য, একদম মানে অল্প রেটে আমি আপনাদেরকে দিতে পারবো। আর অন্য জায়গা থেকে কিনলে হয়তো অনেক কম দামে পেতে পারেন, কিন্তু শিকারি থাকবে কিনা জানি না। আমারটা যেমন দেখতে পাচ্ছেন পানিতে গোসল করছে, ছাড়া আছে, উড়ে বেড়াচ্ছে, বাসায়তেই ছাড়া আছে, ওপেন। মানে এমন ভাবে যদি পাখি আপনারা দেখে নিতে পারেন তাহলে ভালো, নিলে কোনো সমস্যা নেই, নেন যেখান থেকে পারেন সেখান থেকে নেন, আমার কাছে নিতে হবে এরকম কোনো কথা না। আর কালিম পাখি ডিম বাচ্চা করে 12 মাস বয়স যখন আপ হয়ে যায়, মানে 14 মাস বয়সে যে পড়ে তখন থেকে ডিম বাচ্চা করে। আর এ কিন্তু প্রতি মাসে মাসে ডিম বাচ্চা করে না, বছরে 4 থেকে 5 বার আপনারা কিন্তু এর থেকে ডিম বাচ্চা আশা করতে পারেন। আশা করি এটাও আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। কালিম পাখির খাবার কি আসলে? কালিম পাখি আপনার দেশি মুরগি যেমন বাসায় ভাত, ধান, খুদ, চাল, ভুট্টা ভাঙা, গম এগুলো খাবার খেয়ে থাকে, পোলট্রির ফিড, তো তেমন সেম খাবার কালিম পাখি তো খেয়ে থাকে। কিন্তু কালিম পাখির প্রধানত খাবার কচুরি পানা এবং যে ঘাস গরুতে খেয়ে থাকে গ্যামা ঘাস, তো গ্যামা ঘাসগুলো কিন্তু কালিম পাখিতে খেয়ে থাকে। আশা করি সে খাবার কোয়ালিটির সব বিস্তারিত বলে দিলাম। আর কালিম পাখির রোগ বালাই কেমন? তো কালিম পাখির কোনো রোগ বলতে গেলে নেই, মানে হার্ট শক্ত দিক থেকে কালিম পাখি সব থেকে এগিয়ে, যেটা আমি মনে করি। উট পাখির মতন তাদের হার্ট, কালিম পাখি মরে না বলতে গেলেই চলে। আমার কাছে একটা কালিম পাখি মরে নাই কখনো, তো সেটাও আপনাদের ক্লিয়ার করে দিলাম। কিন্তু কেউ কালিম পাখির মেডিসিনের কোর্স করাইতে যাবেন না। মেডিসিনের কোর্স করাইতে গেলে কি হবে যে আপনার পাখির কিন্তু সমস্যা হতে পারে। তো যেহেতু মেডিসিনের কোর্স করানোর কোনো দরকার নেই, আপনারা প্রাকৃতিক উপায়ে খাবার কন্টিনিউ দিতে থাকেন, আপনার কালিম পাখি সুস্থ এবং সবল থাকবে। আর আমারটা তো দেখলেই ফুলফিল টেম ছেড়ে দেওয়া আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে পাখি সংগ্রহ করতে পারেন। তো গাইজ আজকে ছিল এই পর্যন্তই ভিডিও। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন যদি পাখি নিতে চান, আর না নেওয়ার ইচ্ছা থাকলে ফোন দেওয়ার দরকার নেই। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হতে পারে। সাথে ছিলাম আমি শাহেদ। আসসালামু আলাইকুম, বাই বাই।